সালাম আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আর আমরাও বেশ ভালো আছি। আজকে যাচ্ছিলাম একটু ইঞ্জিন অয়েলটা ড্রেন দিতে। সো ভাবলাম একটা আপনাদের মাঝে শেয়ার করা যাক ইঞ্জিন অয়েলের ভিডিও। তাই যে ভাবা সেই কাজ, তাই একটু বেরিয়ে পড়লাম। বাট ক্যামেরার অ্যাঙ্গেলটা সঠিক একটা ভালো না। আসলে আমার মাউন্টটা ভেঙে গেছে। আসলে খুবই টাইমটা খুবই খারাপ যাচ্ছে। বাট সামনে সার্জেন্ট না থাকলেই হলো, কারণ এখন ইলেকশনের সময়। সো ইলেকশনের সময় যদি একটু সার্জেন্টের প্যারা খাই, সো প্যারা হবে। আচ্ছা, এই যানজট থেকে বের হয়ে দেন দেখা হচ্ছে আপনাদের সাথে। সো আমরা ওই যানজট থেকে বেরিয়ে এখন ওভার ব্রিজের নিচে আছি। সো ওইদিকে যাচ্ছি আর কি, ইঞ্জিন অয়েলের ব্যাপারে কিছু একটা আপনাদের কাছে কথা বলবো আর ইঞ্জিন অয়েলটা একটু দেখাবো। সো কিছুটা ভিউটা এমন একটা চেক করতে পারছেন, কী ব্যাপার এতগুলা পাখি উড়ে বেড়াচ্ছে কেন? কাক মনে হয় যত সম্ভব, দেখতে বেশ সুন্দরই লাগলো। সো যা বলছিলাম আর কি, সো আমরা এখন ওইখান থেকে বের হয়ে এদিকে কেমন একটা এরকম একটা লোকেশন আসলাম। আর আমার হাতে আছে লিকু মলি 10W40। সো এইটা আমি লাস্ট 2 বছর ধরে ইউজ করছি। এর আগে মোটুল ইউজ করছিলাম, বাট লাস্ট 1.5-2 বছর হবেই সো আমি লিকু মলিতে শিফট হয়েছি। সো এটা হলো একটা জার্মানির ব্র্যান্ডের একটা। সো এটা অনেক বেশি ভালো আমার কাছে মনে হয়। আর এর ইয়াটা আর কি ইঞ্জিনকে একদম স্মুথ করে, এর পারফরমেন্সটা একদম স্মুথ। আর আমার বাইকের জন্য মনে হয় আমার কাছে তো বেশ ভালোই লাগে। এটা হলো ফুল সিনথেটিক, দেখতে পাচ্ছেন ফুল সিনথেটিক লেখা আছে। সো আমার বাইকের জন্য আমার কাছে মনে হয় বেস্ট এটা, কারণ এটা যতবারই দিই ততবারই বাইকটা কেমন জানি আওয়াজটা মনে হয় আগের থেকে বেটার হচ্ছে আর কি, ডেভেলপ করছে আওয়াজটা। সো আমার কাছে এটা বেশ ভালোই লাগে, আর আমি এটা দিয়ে স্বাচ্ছন্দ্যবোধ ফিল করি আর কি। এর জন্য আমি এটা বারবার ইউজ করি। আমার কাছে ওই ইঞ্জিন অয়েল দেওয়ার ফলে কেন জানি মনে হয় বাইকটা আরও বেশি বেটার পারফরমেন্স দিচ্ছে আর বেটার কোয়ালিটি দিচ্ছে আমাকে, তাই মনে হয়। তাই আমি বারবার এই ইঞ্জিন অয়েলটা দিই। সো এটা কোনো স্পন্সরশিপ না বা অন্য কোনো ভিডিও না। সো আপনাদের যদি ভালো লাগে সো প্লিজ ইউজ করেন, বেটার পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। সো দেখতেই পাচ্ছেন আমার ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়া হচ্ছে। সো 3500 চালিয়েছি আমি। দেন 3500-এর পরও আর কি ইঞ্জিন অয়েলের কালারটা দেখতে পাচ্ছেন, মানে এখনও মনে হচ্ছে আরও 200-100 কিলো চালানো যাবে, বাট অনেক বেশি চালিয়ে ফেলছি আমি 3500। সো আপনাদের মাঝে একটু শেয়ার করব ভিডিওটা, তাই আর কি 3500 চালিয়েছি আর কি। বাট আমি 3000 আপ করি না। আর একটা অয়েল ফিল্টারও নিয়ে আসছি, এটা হলো ইয়ামাহার ইন্ডিয়ান। সো এটা আমি এখন চেঞ্জ করে ফেলবো। আমি যখন ইঞ্জিন অয়েল ড্রেন দিই তখনই অয়েল ফিল্টারও চেঞ্জ করি। সো দেখতে পাচ্ছেন এখন অয়েল ফিল্টারে ওটা খোলা হচ্ছে, আর দেখি কি অবস্থা অয়েল ফিল্টারের। অয়েল ফিল্টার তো দেখে ভালোই মনে হচ্ছে, সব ঠিকঠাকই মনে হচ্ছে। তারপরেও আমি চেঞ্জ করে ফেলবো, কারণ কিনে আনছি যখন তখন তো চেঞ্জ করাই যায়। আর এখনও ভালো ছিল আমার অয়েল ফিল্টারটা, তারপরেও আমি এখন চেঞ্জ করে ফেলবো, কারণ আমি সব কিছুই একদম ফ্রেশ রাখা পছন্দ করি আর কি। সো দেখতে পাচ্ছেন 3500 চালানোর পর এই কন্ডিশন কিছু একটা। দেন এখন আমি দিয়ে দিচ্ছি আমার ইঞ্জিন অয়েলটা, লিকু মলি 10W40 ফুল সিনথেটিক। সো আপনারা চাইলেও দিতে পারেন। আমি এটা দিয়ে এটার পারফরমেন্স পাই অল টাইম, তাই আমি এটার আর কি ভিডিও একটা বানিয়ে নিচ্ছি, কারণ আমি এর পারফরমেন্সটা ভালো পাই বিধাই। এটা কোনো স্পন্সরশিপ কোনো ভিডিও না বা ওরকম কিছু না। সো আপনারা চাইলে ইউজ করতে পারেন, আবার না চাইলে নাও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ডেন্ট। বাট আমি ইউজ করে যে পারফরমেন্স পাইছি সো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর কিছু রেখে দিলাম, কারণ আমার ইয়াতে দেওয়া লাগবে, সো ওর জন্যই একটু কিছু রেখে দিলাম। সো এখন কিছুটা এমন একটা কন্ডিশন আমার বাইকের। সো চেনটা একটু পরিষ্কার করা লাগবে, চেনটা একটু নোংরা হয়ে গেছে। সো এখন চেনটা একটু পরিষ্কার করে নেই, না হলে সমস্যা। সো দেখতেই পাচ্ছেন কত নোংরা বের হচ্ছে, কারণ কিছুদিন আগেই বর্ষাকাল গেছে। সো এখন শীতকাল শুরু হয়ে গেছে, চেনটা লুক করা হয় নাই।
বাট চেনটা লুপ করবো, কারণ ওর ইয়াটা আর কি শেষ হয়ে গেছে, চেন লুপ। সো এটা আর একটা কিনতে হবে। এখন দেখেন কত পরিষ্কার লাগছে চেনটা। আসলে পরিষ্কার করলে সব কিছুই পরিষ্কারই লাগে, ঝকঝক করে। সো যাই হোক, ছোটো ভাই কাজটা ভালোই করলো, সন্তুষ্ট হলাম। আপনারা চাইলেও এখানে আসতে পারেন। এই সার্ভিসটা অনেক সুন্দর আর ব্যবহারটাও অনেক ভালো অন্যগুলার থেকে। সো এই তো পিচ্ছি ছোটোখাটো এই যে যেমন এরকম কাজ করতে পারবে, এছাড়া বড় কাজ করতে পারবে না মনে হয়। তো এই পিচ্ছিরও বড় ভাই আছে, তো ওই বড় ভাই চাইলে এই কাজটা করতে পারবে। ওই বড় ভাই আপাতত নাই, কিন্তু আমরা কাজটা পিচ্ছিকে দিয়ে করে নিছি। সো পিচ্ছিও কাজটা ভালোই করছে, বাট আমার চেনে লুকটা দিল না। আসলে লুকটা তাদের কাছেও নাই, শুধু তেল ছিল, পুরো মোবিল ছিল, ওটা মেরে নিলে হতো। তারপরেও যাই হোক, পরে ওটা দেখবো নি কী করা যায়। একটা ইঞ্জিন লুপ লাগাতেই হবে। আর দেখছেন বাইকের মিটারটাকে জিরো করে নিই, না হলে একটু সমস্যা। দেখছেন বাইকটা 22,700 কত কিলো যেন চলছে। সো আমি এখন ট্রিপটা জিরো করে নিই। ট্রিপ 1 আমি সবসময় জিরো করে রাখি, বাট আসলে কি কখন চাপ দেয় না দেয়, মানে এটা অটোমেটিকলি আর কি রিস্টার্ট হয়ে যায়, জানি না কেন। সো তারপরেও একটু মোবাইল দিয়ে একটা ছবি তুলে নিই, ওটাই বেটার হবে। মোবাইল পকেট থেকে বের করে একটা জাস্ট ছবি তুলে রাখি, না হলে আসলে ওইগুলো তো ভুলে যাওয়া হয় কখন কে টিপে দেয় না দেয়। সো এখন একটা জাস্ট ছবিটা তুলে নিই। সো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন, একটা ট্রিক শিখিয়ে দিলাম আর কি। সো যখনই ট্রেন দিবেন তখন একটা ছবি তুলে রাখলেই সো তখন বুঝতে পারবেন আর কি আপনারা। তারপর দিয়ে আপনাদের ইঞ্জিন অয়েল কত কিলো চললো, ওখান থেকে মাইনাস দিলে পেয়ে যাবেন। সো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সো প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে দিন। আর এইরকম ভিডিও পেতে হলে পেজটাকে প্লিজ ফলো দিয়ে রাখেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে। আর আরেকটা কথা, এটা হলো কোনো স্পন্সরশিপ কোনো ভিডিও না, আসলে আমি দিয়ে বেটার পারফরমেন্স পাই বলেই আপনাদের মাঝে শেয়ার করেছি। সো কেউ উল্টাপাল্টা কিছু ভাববেন না। সো আমি দিবই এটা, কারণ এটা আমার ভালো লাগে দিতে। আর এটা দিলে আমার বাইকেও কেন জানি একটা স্মুথ মনে হচ্ছে। এখন আমি যেটা চালিয়ে ফিল পাচ্ছি একদম স্মুথ, কোনো কিছু নাই। সো এরকম একটা ফিল পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন আমার মানে বাইকের সাউন্ডটা শুনতেই পাচ্ছেন কি একদম স্মুথ হয়ে গেছে। সো আমি হাইলি রিকমেন্ড করবো আপনাদেরকে এটা ইউজ করেন, ইনশাল্লাহ বেটার পারফরমেন্স পাবেন।